হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু অ্যানাদার এপিসোড অফ ভয়েসের বাঙালি। আমার মুখ দেখে বুঝতেই পারছো হয়তো যে খুব একটা সুবিধের নয়, তার কারণ আমার হালকের একটু চেইন নয়েজ নিচ্ছে এবং আজকেই ভোর রাতে আমার পাহাড় বেরোনোর আছে। সো এক্ষুনি ছুটতে হচ্ছে, প্রচুর কাজ রয়েছে, সব কিছু ফেলে ছুটতে হচ্ছে সার্ভিস সেন্টারে। দেখি ওখানে কি বলে, কারণ লাস্ট টাইম ওখান থেকেই চেন লুপ করিয়েছিলাম এবং লোকাল সার্ভিস সেন্টারে নিয়ে গেছি। তো ওরা বলছে যে যেখান থেকে অরিজিনালি করিয়েছিলেন সেখানে একবার নিয়ে যান, দেখুন ওরা কি বলছে, এবং চেন নাকি খুব টাইট আছে। তো লোকাল সার্ভিসের কাছে খুব একটা বেশি ভরসা করলাম না, যেহেতু একদমই নতুন, এখনও ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আছে। তাই দেখি সার্ভিস সেন্টারে নিয়ে যাই এবং কি হচ্ছে না হচ্ছে তোমাদের আপডেট দিতে থাকবো। যাওয়ার আগের দিন কার এসব ভালো লাগে বলো দেখি, দেখা যাক। চলো এগোই। বাড়ি এসে প্রচুর কাজ রয়েছে। তো এখন আছি সুলেখা মোড়ে, সার্ভিস সেন্টারটা আরুপোতা রোড। চলো দেখাচ্ছি। সো বেসিক্যালি ব্যাপারটা হয়েছে গিয়ে, গাড়ি চালালেই চেন থেকে প্রচণ্ড নয়েজ আসছে। এবার দুদিন আগেই আমি সার্ভিস করিয়েছি, ওরা সমস্ত কিছু চেন ক্লিন করে দিয়েছিল। তারপর থেকে ফিরে আসার পর থেকেই আজকের থেকে দেখছি নয়েজ আসছে। যাওয়ার আগে এই বেকার যে ফালতু জিনিসটা হলো, এটার কোনো মানেই হয় না। অলমোস্ট এসে গেছি সায়েন্স সিটি, প্রায় কাছাকাছি। এই যে সামনে যে সিগন্যালটা আছে, এখান থেকে ইউটার্ন মারতে হবে। এই যে এই সিগন্যালটা থেকে ইউটার্ন মারতে হবে। আরেকবার দেখে নাও, এই যে স্প্রিং ক্লাব, এখান থেকে ইউটার্ন মারবো, সিগন্যাল লাল, আর এই গাড়ি ঘুরে গেল। অদ্ভুত। আমি ঘুরছি না, আমি এখানেই দাঁড়িয়ে আছি, কারণ প্রশাসনের কাছে বাইকাররা একটু বেশি প্রিয়। তো ঘুরে যাই। হন্ডা বিগ উইং থেকে যারা বাইক কেনো তারা এই রাস্তাটা একটু চিনে রাখো। অলমোস্ট দেয়ার, এসেই গেছি। আই হোপ যেন সব ঠিক হয়। এই তো এসে গেছি। সর্বনাশ, কেলো করেছে। আজকেই সার্ভিস সেন্টার বন্ধ। নিয়ে গেলাম, তারপর থেকে চেনে বড্ড আওয়াজ হচ্ছে। কি হবে তাহলে? বাংলায় একটা কথা আছে না, দুধের ওপর বিষ পড়া। এই হলো কি অবস্থা, মানে আজকেই বন্ধ হতে হলো। সর্বনাশ, আমি কি করবো কিচ্ছু জানি না। দেখি একটু তেলটা ভরিয়ে নিই অ্যাটলিস্ট। হ্যালো, দাদা 29-36 দাও। বিগ উইংয়ের সার্ভিস সেন্টার থেকে আসার পর আমি বাড়ি চলে গিয়েছিলাম। সেখানে একটু স্নান খাওয়া দাওয়া করেছি, কারণ প্রচুর লেট হয়ে গিয়েছিল। আমাকে আরও প্রচুর কাজও বাকি ছিল, সেগুলো করতে হতো। কিছু এডিটস বাকি ছিল, সেগুলো জাস্ট এক্সপোর্টে বসিয়ে দিয়ে এলাম। এখন এসেছি আমি সাইফুলের গ্যারেজে। এই গ্যারেজটি 45 পেট্রোল পাম্পের কাছে, আমাদের কে দাস কলেজের ঠিক সামনেই। এবং এইখানে পার্ক করা আছে আমার হাইনেস। কারণ এই জিনিসটা যতক্ষণ না মিটছে কমপ্লিটলি, মনে একটা খুঁতখুতানি থেকেই যাচ্ছে। দেখি সাইফুল আসুক, বললো আধ ঘন্টা মতো লাগবে। একটু টেনশন হয়ে গেল, আর কিছুই না। আই হোপ জিনিসটা যেন একটু ঠিকঠাক করে শর্ট হয়ে যায়। সৈফুলদা এলো, সৈফুলদা এসে দেখলো, দেখে একটু ট্রায়াল রানে যাবে আর কি। তো এখন একটু চেক করছে, এসে বলছে যে চেন নাকি একটু লুজ আছে। এখানে একজন ভাই আছে যিনি চেনের মাঝখানে একটু গিয়ার অয়েল দিয়ে দিয়েছিলেন, কারণ চেন থেকে একটা নয়েজ যেহেতু আসছিল। তো এখন সৈফুলদা একটা ট্রায়াল রানে যাবে, গিয়ে তারপরে জানতে পারবো যে চেনটা আদৌ লুজ নাকি চেনটা যদি টাইট দিতে হয় কতটা টাইট দিতে হবে। সো ফাইনালি আমি সৈফুলদার গ্যারেজ থেকে বাড়িতে ফিরে এসেছি। আমার জিনিসপত্র অলরেডি প্যাকড, আজকে রাতেই বেরোচ্ছি। সো একটু যা হয় আর কি, বেরোবার আগে একটু অস্বস্তি বোধ হচ্ছিল, কিন্তু আমাকে যেটা বলতেই হয় সেটা হচ্ছে সৌরভ আমাকে ভীষণ হেল্প করেছে। সৌরভ আমাদের সাথে পুরুলিয়া ট্রিপে
আমাদের যে ট্রেলটা যাচ্ছিল বাইকের, সেই ট্রেলের টেলে ছিল। ও ভীষণ হেল্প করেছে এন্ড মোমেন্টে সৈফুলদার নাম্বার দিয়ে। তো সেখানে ওরা খুব ভালো করে আমার চেনটাকে বেশ, আবার সৈফুলদা বলছিল যে চেনটা নাকি খুব লুজ হয়ে গেছে, যেহেতু আমি পিলিয়ন নিয়ে ক্যারি করব, তো সেই জন্য চেনটা টাইট দেওয়া দরকার। তো চেন টাইট দিয়ে বহুবার আমি, সৈফুলদা, তারপর সৈফুলদার গ্যারেজের আরও একজন ছেলে, বেশ 5-6 বার মতো এক একবার করে চেন টাইট হচ্ছে এবং আমরা গিয়ে চেক করে দেখছি, রাইডে যাচ্ছি, গিয়ে একবার একটা টেস্ট রাইড দিয়ে আসছি। তো ওরকম করে ফাইনালি চেনের নয়েজ কমপ্লিটলি গন। আই অ্যাম ফুল পাম্পড আপ। যতটা ডিস্টার্ব ছিলাম সকালবেলা, ঠিক তার থেকেও ডবল পাম্পড আপ, যে আর কিছু ঘন্টা পরেই I'll start my journey for the mountains for the very first time of my life. I'm super excited. So এই ব্লগটা বেশি বাড়াচ্ছি না, আমি সৈফুলদার নাম্বার এই ভিডিওর নিচে দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও সৈফুলদার নাম্বার দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো। আর এবার একটু শোবো, বেশ ঘন্টা 2-3 মতো শোয়ার সময় পাবো। সো শোয়ার পরেই উঠে নতুন ব্লগ, নতুন জার্নি স্টার্ট। সো আর বাড়াচ্ছি না বেশি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু ভয়েজার বাঙালি। দেখা হচ্ছে পরের এপিসোডে।